हेलो स्टूडेंट्स, तो आज के हमरा जे सिविल इंजीनियरिंग एकेडमी चैनल मध्य जे बिल्डिंग बायोलॉज नहीं आलोचना करब तार आज के पार्ट सिक्स। तो आशा करी तुम्हारा एक थेके पाँच पर्यंत जे पार्टगुलो दिए तुम्हारा देखे और जदि ना देखे थको ताहले आमी डिस्क्रिप्शने लिंक दिए देव, तुम्हारा गए गए एक थेके पाँच पर्यंत पर तुम्हारा शेड्यूल वाइज देखते पारो। और जदि भिडियोगुलो भालो लेगे थाके ताहले अवश्य तुम्हारे तरफ थेके भिडियोगुलो के सबसक्राइब कर, चैनल के लाइक करबे और अवश्य सबार काछे भिडियो शेयर कर देवे। तो चलो शुरू करा जाक आजकेर भिडियो। तो आजकेर फार्स्ट क्वेश्चन होच्छे आमादेर मिनिमाम हरिजन्टल क्लियर डिस्टेंस फ्रम टू पाइप इन ह्यूम पाइप कालभार्ट इज। तो ह्यूम पाइप कालभार्टर मध्ये दुटो पाइपे जे क्लियर डिस्टेंसटा हय सेटा कत हय, एटा केएमसी क्वेश्चन एसेछिलो। तो एटा हय 600 mm बा 60 cm। नेक्स्ट क्वेश्चन देखे नी। तो नेक्स्ट क्वेश्चन होच्छे द हाइट अफ बाथरूम शैल नॉट बी। तो हमारे हाइट अफ बाथरूम शैल नॉट बी 2.20 meters। तो एरपर नेक्स्ट क्वेश्चन देखे नी। एरपर होच्छे हमारे कि बोलेछे द टोटल हाइट अफ पैरापिट वाल शैल नॉट बी मोर दैन 1.5। ये हमें आगे पढ़े, एटा आमादेर केएमसी क्वेश्चने खूब बार बार रिपीट हो। अच्छा, तुम्हारा अनेके बोलेछो जे एकटा कोश्चन के हयतो आमि दो एक बार करे रिपीट करेछि। तो ओई कोश्चने रिपीट करार कारण होच्छे कोश्चनगुलो बार बार किन्तु केएमसी कोश्चने एसेछे। तो जेगुलो आमि रिपीट करेछि ओगुलो किन्तु खूब इम्पोर्टेन्ट कोश्चन, ओगुलोके तोमरा नोट डाउन करे रेखे निते पारो। एबार नेक्स्ट आमरा कोश्चन देखे नेब। नेक्स्ट कोश्चनटा होच्छे द की प्लान ड्रइिंग टू बी स्केल नट लेस दैन। तो जदि की प्लान हय सेटा की प्लानेर क्षेत्रे आमरा जे स्केलटा नेब सेटा कखनोई 1:400 थेके आमादेर कम हुआ चलबे ना। ठीक है, एटा किन्तु आमादेर मने रखबे। अच्छा सरि, एखानटा भूल हो गेछे, एखानटाई होतो आमार 1:4000। एटा मने रखबे, 1:4000, एटा 400 हो गेछे आमार, एटा काटा हो गेछे जायगाटा। तो एटा 1:4000 हबे। ठीक आछे, डिस्क्रिप्शने आमि लिखे देबो एटाके। आर एरपर पाँच नम्बर कोश्चनटा होच्छे साइज अफ प्लान ड्रइिंग। तो हमें जो प्लान करा है, प्लान करार समय जो साइज अफ ड्रइिंग थे से 1:600, यहाँ मन रखते हैं। इफ द साइज अफ साइट मोर दैन 5000 meters square, जदि हमारे साइटा 5000 meters square थे बेसि है, तो क्षेत्र में करब से क्षेत्र में 1:1000 जो स्केल है से स्केल यूज करब। अच्छा, प्रत्येक वीडियो ही हमें पीडिएफ हमार फेसबुक जे पेज रही है ओखाने आमी दिए देव, तुम्हारा गए ओखान थेके पेजटाके लाइक कर दिओ और ओखान थेके गए डाउनलोड कर निते पारो। ठीक है, एरपर आमरा नेक्स्ट देखे नी कोश्चनटा। तो बोलेछे जे बिल्डिंग प्लान सेक्शन, द बिल्डिंग प्लान सेक्शन एंड एलिभेशन ड्रइिंग। तो एक बिल्डिंगे जो प्लान है तर सेक्शन और एलिभेशन जो ड्रइिंगे करी से कौन स्केले करी। तो कोश्चनर अन्सार हो जाए 1:100 स्केले करी। एबार আর এখান থেকে আগে কোশ্চেন করতে পারে, বলেছে যখন এরিয়াটা এক্সিড করবে 5000 meters square, সিমিলারলি 5000 meters square যদি এরিয়াটা এক্সিড করে যায় সেক্ষেত্রে বিল্ডিংয়ের যে প্ল্যানটা হবে তার সেকশন আর এলিভেশনটা আমরা 1:200 স্কেলে করে থাকবো। তো এই হলো আমার ছটা কোশ্চেন। এরপর আমরা দেখে নেব কি ড্রয়িং শিট। এই কোশ্চেনটা তোমরা ম্যাক্সিমাম স্টুডেন্টই জানো কি এর সাইজগুলো কত হয়। তো আমি বলে দিই একবার, সিরিয়াল নাম্বার ওয়াইজ এখানে ড্রয়িং শিটটাকে ছটা ভাগে ভাগ করা যায়। A0 থেকে A5 পর্যন্ত আমরা প্রত্যেকটা ড্রয়িং শিটের সাইজ দেখে নেব। তো A0 সাইজটা হচ্ছে 940x1198। A1 যে সাইজটা হয় সেটা 594x990। A2 সাইজ যেটা হয় সেটা হচ্ছে 495x594। A3 যে সাইজটা হয় সেটা 297x495। A4 যে সাইজটা হয় যেটা আমরা নর্মালি ইউজ করে থাকি সেটা হচ্ছে, সেটা সাইজটা হচ্ছে 247x297। আর A5 যে স্কেলটা হয় সেটা আমাদের যে ড্রয়িং শিটটা হয় তার সাইজ হচ্ছে 148x247। তো এখান থেকে ড্রয়িং শিটগুলো তোমরা দেখে নিও আর প্রত্যেকটা কোশ্চেন নোট ডাউন করে নিও। তো চলে যাই নেক্সট স্লাইডে। তো নেক্সট স্লাইডে কি বলছে, দ্য রেসিডেন্সিয়াল বিল্ডিং আপ টু হাইট 10 meters। তার মধ্যে কোনো অল রেসিডেন্সিয়াল বিল্ডিং মানে যে কোনো রেসিডেন্সিয়াল বিল্ডিং হয়
তার ম্যাক্সিমাম হাইটটা আমরা 10 মিটার পর্যন্ত করতে পারি। এবার কি বলেছে, নট ইনভলভিং ডিপ ফাউন্ডেশন, যদি সেখানে ডিপ ফাউন্ডেশন করা না থাকে তাহলে আমরা ম্যাক্সিমাম হাইটটা কিন্তু আমরা এই 10 মিটার পর্যন্ত রাখতে পারি অ্যাজ পার বিল্ডিং রুলস। এরপরে কি বলেছে, 10 to 15 মিটার কখন করতে পারবো, যখন হোয়েন ইনক্লুডিং ডিপ ফাউন্ডেশন আন্ডারগ্রাউন্ড স্ট্রাকচার অ্যান্ড পিলিং পাইলিং। তো আমরা যখন পাইলিং করবো, আন্ডারগ্রাউন্ড স্ট্রাকচার করবো বা ডিপ ফাউন্ডেশন করবো, মানে আমরা যদি কোনো স্ট্রাকচারটাকে যখন আমরা অনেক ভেতর পর্যন্ত এক্সকাভেট করে নেবো কোনো ফুটিংটাকে, তো তার জন্য বিয়ারিং ক্যাপাসিটিটাও হাই হয়ে যাবে। তো সেই ক্ষেত্রে আমরা যে বাড়িটা হবে, বিল্ডিংটা হবে, তার হাইটটা আমরা বাড়াতে পারি 10 to 15 মিটার। নর্মাল কন্ডিশনে আমি 10 মিটার পর্যন্ত রাখবো। এবারে বলেছে বলেছে কি, দ্য প্যাসেজ অফ বিল্ডিং নট লেস দেন, তো প্যাসেজ অফ বিল্ডিংটা কত আমাদের হতে পারে মিনিমাম, তো সেটা বলেছে 1.2 মিটার। এবার কার পার্কিং স্পেস আছে, কার পার্কিং স্পেসটা আমি ছেড়ে রেখেছি, এটা নেক্সট ভিডিও তোমাদেরকে আমি দেখিয়ে দিয়েছি, ওখান থেকে তোমরা দেখে নিও, নেক্সট ভিডিওটা খুব তাড়াতাড়ি আসছে। তো কার পার্কিং স্পেসটা আমি তোমাদেরকে দেখিয়ে দিয়েছি, ওখানে তোমরা দেখে নিও। নেক্সট হচ্ছে 11 নম্বর কোশ্চেনে বলেছে, তো ওপেন ওয়ান সার্ভিস ফ্লোর হ্যাভিং ক্লিয়ার হাইট, তো যেটা আমাদের সার্ভিস ফ্লোর হয় তার ক্লিয়ার হাইটটা কত হয়, সেটা হচ্ছে 1800 mm। তো এটা আমাদের খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, কিন্তু 11 নম্বর কোশ্চেনে তোমাদের আসার খুব চান্স রয়েছে, এটা দেখে নিও ভালো করে। ওয়ান সার্ভিস ফ্লোর হ্যাভিং ক্লিয়ার হাইট, তো 1800 mm। এরপর নেক্সট আমি দেখে নেবো কিছু কিছু কোশ্চেন, যেটা আমাদের হয়তো তোমরা বলবে রিপিট করেছি, কিন্তু কোশ্চেনগুলো আমি আবার কিছু কিছু নতুন জিনিস অ্যাড করেছি এর মধ্যে, দেখে নিও। কি বাথরুমের মধ্যে, কি বাথরুম বলেছে, যদি ফ্লোর এরিয়াটা মিনিমাম আমাদের 1.8 মিটার স্কোয়ার হতে হবে, উইথটা লেস দেন আমাদের কখনোই হওয়া যাবে না 1.2 মিটার থেকে, হাইটটা লেস দেন 2.1 মিটার আমাদের হতে হবে। এবারে এটা হচ্ছে বাথরুমের কেসে গেল। এবার যদি কম্বাইন্ড বাথরুম হয়, কম্বাইন্ড বাথরুমের ক্ষেত্রে ফ্লোর এরিয়া নট লেস দেন 2 মিটার স্কোয়ার অ্যান্ড মিনিমাম উইথ ইজ 1.1 মিটার, এগুলো আমাদের জানতে হবে কিন্তু। এবার নেক্সট আমরা দেখে দেবো কি, নো ওয়াটার ক্লোজার শ্যাল হ্যাভ ফ্লোর এরিয়া লেস দেন 1.2 মিটার স্কোয়ার উইথ লেস দেন 1 মিটার। তো আমাদের এই জিনিসটা আমাদের জেনে নেবে, ওয়াটার ক্লোজার থেকে কোশ্চেন কিন্তু দিতে পারে। আর কি বলেছে, যে বলেছে ইন্ডিপেন্ডেন্ট বাথরুম, তো ইন্ডিপেন্ডেন্ট বাথরুম শ্যাল হ্যাভ ফ্লোর এরিয়া 1.45 মিটার স্কোয়ার। ইন্ডিপেন্ডেন্ট মানে কি, মানে সিঙ্গেল যদি বাথরুম হয় তাহলে সেক্ষেত্রে আমাদের ফ্লোর এরিয়া কত হবে, 1.45। আর আমাদের আমরা ফ্লোর ফ্লো যে আমাদের ফ্লোর ইয়েটা হবে, বাথরুমটা হবে, সেই বাথরুমটার ফ্লোর এরিয়া আমরা কখনোই 1.8 মিটার স্কোয়ার মিটারের কাছাকাছি থেকে আমরা নিচে করতে পারি না, কিন্তু যদি ইন্ডিপেন্ডেন্ট হয় সেক্ষেত্রে কিন্তু আমরা এটাকে 1.45 মিটার স্কোয়ার করে থাকি। তো আশা করবো তোমরা ভিডিওটা আজকে তোমাদের পছন্দ হয়েছে, আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে তোমার তরফ থেকে একটা করে লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও যদি নতুন চ্যানেলে হয়ে থাকো, আর এরকম ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে অবশ্যই তোমরা শেয়ার করে দিও সবার কাছে। এখন বেশি টাইম নেই, তো সেই জন্য যতটা আমার পক্ষে হয়ে উঠছে আমি ভিডিও তোমাদেরকে খুব তাড়াতাড়ি প্রোভাইড করে দেওয়ার চেষ্টা করব। তো আশা করি তোমাদের এই বিল্ডিং রুলসের উপরে আরও দু তিনটে ভিডিও আসতে চলেছে, তো তার জন্য তোমরা একটু অপেক্ষা করো, আমি যতটা সম্ভব তাড়াতাড়ি এই ভিডিওগুলোকে তোমাদের কাছে পাঠিয়ে দেওয়ার চেষ্টা করছি। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, থ্যাংক ইউ।